27 parrots were rescued by the wildlife squad from a poacher in SIliguri. The foresters, on a tip-off, arrested the poacher from the Nauka ghat area of the city on Thursday. According to reports, the accused was involved in capturing the birds and selling them illegally for quite some time. The accused was produced in the SIliguri court and an investigation has been initiated by the officials. লেখা আছে রে ভাই। তো আমরা বেশ কিছুদিন থেকে আমরা আমাদের সোর্স লাগিয়েছিলাম। তো একটা গোপন তথ্যের ভিত্তিতে আজকে আমরা খবর পাই যে এই জায়গাটাতে নৌকাঘাট অঞ্চলে একজন পাখি অলরেডি অনেকগুলো পাখি নিয়ে আছে এবং সে বিক্রি করছে, সে খবর আমরা পেয়ে যাই। তো আমাদের পুরো টিম দুটো গাড়িতে করে আমরা যাই, দিয়ে আলটিমেটলি দেখতে পাই হ্যাঁ সত্যি কথাই যে সে বসেছিল, জাস্ট স্টার্ট করেছিল আর কি। তাকে আমরা ধরে ফেলি সেখান থেকে। তার কাছ থেকে প্রায় 10-12টা পাখি আমরা সেই মুহূর্তেই পেয়ে যাই। আলেকজান্দ্রাইন প্যারাকিট, যেটা এখন শিডিউল 2-তে চলে এসেছে অ্যাজ পার রিসেন্ট অ্যামেন্ডমেন্ট 2022 ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের যে 2022 অ্যামেন্ডমেন্ট আছে সেই অনুযায়ী শিডিউল 2 এখন হয়ে গেছে। হ্যাঁ, আলেকজান্দ্রাইন প্যারাকিট ওটা সিরিয়াল নাম্বার 686 আছে। তো ওটা আমরা অনেকগুলো পেয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আদার প্যারাকিটস, সেগুলোও শিডিউল্ড স্পেসিস, হ্যাঁ শিডিউল্ড স্পেসিস সেগুলো। তো সেগুলো আমরা সব আজকে রিকভারি করলাম, ওনার কাছ থেকে সিজ করা হলো। এরপর এই ব্যক্তিকে এখন আপাতত আমরা সিজিএম কোর্ট আমাদের জাস্টিস